দিয়ে বড়ি দিয়ে ঝোল, যেটা একদমই সহজ নিরামিষ রান্না। আপনারা বাড়িতে খেয়েওছেন হয়তো আপনাদের মায়ের হাতে। আপনাদের কেমন লাগে আপনাদের মায়ের হাতের এই রান্নাটা খেতে অবশ্যই জানাবেন কমেন্টে। আর আমাদের যদি এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, মায়ের হাতের রান্নার সঙ্গে আমরা তো আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে শীতকাল, তো শীতকালে এই সময় বেগুন বড়ির ঝোল খেতে ভালোই লাগে, অন্য সময় অতটা ভালো লাগে না। তো মা আজকে সেই জন্য রান্না করবে একদম নিরামিষ দিনের জন্য বেগুন বড়ি ডাটার বেগুন বড়ি ঝোল রান্না করার জন্য এই যে আমি ডাটাগুলো কেটে নিয়েছি, আর এখানে বড়িও আছে। এই বড়িগুলো আমার মায়ের নিজের হাতে দেওয়া, কেনা বড়ি অতটা খেতে স্বাদ হয় না, কিন্তু বাড়িতে যে বড়িগুলো দেওয়া হয় সেগুলোর টেস্টই আলাদা, আর এগুলো তরকারিতে দিলে আলাদাই স্বাদ হয় তরকারিটার। আর এখানে বেগুনগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছে, আর এখানে আলুগুলোও লম্বা লম্বা করে কেটে নিয়েছে। এই রান্নাটা মাই বানাবে। আসলে নিরামিষ রান্নার মধ্যে স্বাদ মা ঠাকুমার হাতে যেরকম আসে আমাদের হাতে সেই রকম আসে না। তো মাই রান্নাটা শুরু করবে। এবার রান্নাটা প্রথমে শুরু করে দেবে। নাও মা, কি করবা? প্রথমে বড়িটা তেলে দিয়ে দেবে, দিয়ে বড়িগুলো ভালো করে ভেজে নেবে। বড়িগুলো প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। সময় এটা অনবরত নাড়তে হবে, কারণ নইলে এক দিকটা ভাজা হবে আর অন্য দিকটা হবে না। বড়িগুলো ভাজা হয়ে গেছে, মা এবার তুলে নেবে। ওই বড়ি ভাজার তেলের মধ্যেই মা আর একটু তেল দিয়ে দিয়েছে। এবার মা ফোড়ন দিয়ে নেবে। যেহেতু এটা নিরামিষ রান্না তাই এর মধ্যে 5 ফোড়ন দিলেই ভালো লাগবে। তাই মা একটা শুকনো লঙ্কা আর 5 ফোড়ন দিয়ে দিল। আর ওই ফোড়নের মধ্যে আলুগুলো ভেজে নেবে, মানে মা ভেজে নেবে। আজকে আমি খালি ভিডিওটাই বানাচ্ছি, আজকে আমি কিছু রান্না করবো না। মায়ের মধ্যে কি দেবে? নুন আর একটু দেবে, প্রথমে একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে একটু ভালো করে মাখতে হবে। এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার কি দেবে? এবার আমি ডাটাগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এর মধ্যে বেগুনটাও দিয়ে দিচ্ছি, দিয়ে হালকা করে নেড়ে হালকা করে নেড়ে নেওয়া হয়ে গেছে। এবার মা জল ঢেলে দেবে। নিরামিষ রান্না অত্যন্ত সহজ রান্না, বেশি মশলাও লাগে না। যেহেতু আমরা এটা ভাত দিয়ে খাবো তাই একটু ঝোল ঝোল রান্না হবে। এর মধ্যে আমি একটু নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। ঝোল দেওয়ার পর কিছু কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেবে। ঝোলটা ফুটে গেছে, এবার বড়িটা মা দিয়ে দেবে। বড়িগুলো দিয়ে আর একটু ফুটিয়ে নিতে হবে, কারণ বড়িগুলোর মধ্যে রসটা ঢুকতে হবে। ঝোলটা ফুটছে আর মা এই ফাঁকে মশলাটা বেটে নেবে। মশলাটা করার জন্য একটু জিরে আর অল্প সর্ষে বেটে নিচ্ছে। মশলাটা বেটে নেওয়া হয়ে গেছে, এবার মশলাটা আমরা তুলে নেব। ঝোলটা ফুটে গেছে, বড়িগুলো অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে যে মা জিরে আর সর্ষে বেটে রেখেছিল ওই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আমি আরো 5 মিনিট ফুটিয়ে নেব। হয়ে গেছে আমার মায়ের ডাটা দিয়ে বেগুন দিয়ে বড়ি দিয়ে ঝোল, যেটা একদমই সহজ নিরামিষ রান্না। আপনারা বাড়িতে খেয়েওছেন হয়তো আপনাদের মায়ের হাতে। আপনাদের কেমন লাগে আপনাদের মায়ের হাতের এই রান্নাটা খেতে অবশ্যই জানাবেন কমেন্টে। আর আমাদের যদি এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।